ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। উপস্থিত আছেন আমাদের কুচবিহারের সঙ্গীত শিল্পী, হোমিওপ্যাথির একনিষ্ঠ ভক্ত নরেশচন্দ্র রায়। আব্দুল জলিল চট্টগ্রাম থেকে, সুদূর চট্টগ্রাম থেকে এসে কয়েকদিন থাকবে, আমার কাছে কেস টেস্ট দেখবে। আমাদের রঞ্জনবাবু আছেন। এই মেয়েটি বয়স 9 বছর, এর কাশি লাস্ট 5-6 মাস ধরে মেয়েটির কাশি হচ্ছে। আমি কারেক্ট? 5-6 মাস ধরে কাশি হচ্ছে। এর বাবা মা দুজনে বসে আছেন, কিন্তু এই মেয়েটির কাশি কন্ট্রোল হচ্ছে না। নির্দিষ্ট সময় কিছু নেই, নির্দিষ্ট সময় কিছু আছে, নির্দিষ্ট সময় কিছু নেই। তাহলে এই মেয়েটিকে কাশির জন্য আমরা হোমিওপ্যাথি কী চিকিৎসা করতে পারি? আমরা যদি বলে থাকি ই ফর ডিক্টি মিসট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ, তাহলে আমরা রোগীটার কেস টেকিং করবো। মেয়েটির জল পিপাসা নেই, থার্স্টলেস। পিপাসা কম না বেশি? কম। শিওর? ঠিক বলেছে? পিপাসা কম, মোটাসোটা দেখতে, থলথলে চেহারা, পালসিটিলা ওবেসিটি, ওবেসিটি ফিজিক্যাল মেকআপ পালসিটিলা। পিপাসা কম। জিভ দেখি, জিভ, টাংটা অতটা ড্রাই না বলতে পারি আমরা, তবে খুব ময়েস্টও বলতে পারি না। টাং খোলামেলা হওয়া পছন্দ করে না বদ্ধ ঘরে দরজা জানলা বন্ধ করে থাকতে ভালোবাসে? জানলা দরজা খোলো না, কারণটা কি? ভালো লাগে না। গরম বেশি লাগে না, না ভয় লাগে? ভয় লাগে প্লাস গরমও লাগে। তো একটা ভীত সন্ত্রস্ত ভাব আছে। অন্ধকারের ভয় পায় বলেছ? অন্ধকারে ভয় পায়, ভূতের ভয় পায়। ভূতের স্বপ্ন দেখো বলেছ? তো ভূতের স্বপ্ন দেখে মানে অবচেতন মনে ভূতের ভয়। তো ভূতের ভয়, অন্ধকারের ভয়, জল পিপাসা কম, মোটাসোটা দেখতে। কাশিটা কোন সময় বেশি হয়? মোটে সন্ধ্যের দিকে, রাত্রের দিকে, কিছুই বোঝা যায় না। তো পার্টিকুলার মডালিটিস কিছু নেই। ঠান্ডা জল টল খেলে কমে কিনা সেটাও বোঝা যায় না। ঠান্ডা জল, গরম জল, বা সকাল দুপুর সন্ধ্যের দিকে একটু বেশি হয় কি রাত্রের দিকে বেশি হয়, কিছুই বোঝা যায় না। যখন হয় তখন হয়। আর তখন ওটাকে কমানোর জন্য গোলমরিচ খেতে হয়। গোলমরিচ থেকে আমি একটা তাহলে ওষুধ বানাবো, যে গোলমরিচ খেলে কাশি কমে যায়। সো কি নাম দিয়েছে? কাবুলি ছোলা। সো পালসিটিলা ইজ দ্য চয়েস অফ মেডিসিন। কাশির জন্যে অন্য কোনো ওষুধ ভাবতে পারছি না। মেয়েটির ফিজিক্যাল মেকআপ, মোটাসোটা দেখতে, ওবেসিটি, থার্স্টলেস, পিপাসা কম, অন্ধকারের ভয়, মেন্টাল সিমটম আমরা পেয়ে গেলাম। রাগ কম, খুব একটা বদরাগ মেয়েটার নেই, রাগ কম। আর কাঁদে কথায় কথায়, নাকুনি, কাঁদুনি রোগ আছে, মানে সহজেই কেঁদে ফেলে। এখন একটু কেঁদে দেখাতে পারবে? এক্ষুনি যদি কেঁদে দেখাতে পারে তাকে কি বলে? অভিনেত্রী। যখন হাসির সময় যখন খুশি হাসতে পারে, যখন খুশি কাঁদতে পারে। আমাদের দেশে অভিনেত্রী আছে অনেক, সে রাজা মন্ত্রী সব। তো দেখা যাক পালসিটিলা কি ইম্প্রুভমেন্ট হয়। যদি পালসিটিলা এই মেয়েটির কাশি ইম্প্রুভমেন্ট হয়, তাহলে আমরা বলতে পারবো দিস থিওরি, আওয়ার ডিকটিম, আওয়ার প্রিন্সিপল, আওয়ার লজিক, ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ ইজ 100% কারেক্ট। ওকে, হ্যান্ডশেক।